আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মিস্টার শিহাব টেক। আজকে ভিডিওতে আনবক্সিং করব ছোট এই হিউমিডিফায়ারটি। আমি আমার স্টুডিওতে হিউমিডিফায়ারটি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি, যার ফলে আমার রুমের পরিবেশটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এটি একটি চাইনিজ হিউমিডিফায়ার যা আমাকে দারাজ বাংলাদেশ থেকে পাঠিয়েছে। প্রোডাক্টটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা হয়েছে। হিউমিডিফায়ার আসলে কি? হিউমিডিফায়ার মূলত বাতাসে আর্দ্রতা সঠিকভাবে রাখতে সাহায্য করে। এটি পানি থেকে কুয়াশায় রূপান্তরিত করে আপনার রুমের ভিতর ছড়িয়ে দেয়, যে কারণে আপনি যতই ঠান্ডা রুমে থাকেন বা এসি রুমে থাকেন না কেন, আপনার হাত মুখ ঠোঁট শুকানোর সম্ভাবনা থাকবে না। বডি স্প্রে বা পারফিউম এটাই থাকা পানিতে স্প্রে করে ব্যবহার করতে পারবেন। এটিতে রয়েছে 7টি কালারের 8GB লাইটিং মুড, যা আপনি রাতের বেলায় নাইট ল্যাম্প হিসেবেও ব্যবহার করতে পারবেন, যা রাতের বেলায় খুব সুন্দর ফিল দিবে। এটিতে একবার পানি ভরলে 2 ঘন্টা যাবত এটি চলতে থাকে। এর ইউজার এক্সপিরিয়েন্স আমার কাছে খুব ভালো লেগেছে। এটি যেমন দেখতে সুন্দর তেমনও কাজের। সেক্ষেত্রে আপনি আপনার রুমে এমন একটি হিউমিডিফায়ার রাখতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।